أعمالنا ومن يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فإن توفي الكلام المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما بعد قال الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى أخلا عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم ثلاثة مُنجيات وثلاثة مهلكة فأما المُنجيات فتقوى الله في السر والعلانية والقول بالحق في الرضا والسخط والقصد في الغنى والقصد في الغنى والفقر وأما المهلكات فهو المتبع والشبه متاع والعزب المرء بالآخره والعزب المرء بنفسه وهي أشدهن رواه البيهقي بإسناد صحيح الحمد لله সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা এখনো বেঁচে আছি এটা আল্লাহ পাকের একটা বড় নিয়ামত সে আল্লাহ পাকের দরবারে যাবতীয় প্রশংসা আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ অতঃপর অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত যার আদর্শে আদর্শিত হতে পারলে জান্নাত পাবো বলে আশাবাদী যার আদর্শে আদর্শিত হতে পারলে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার বিশেষ দয়া রহমত দিয়ে আমাদেরকে জান্নাত দান করবেন সেই মহান্নাতা বিশ্ব নবী দরবারে সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত উপস্থিতি বাইহাকি শুয়াবুল ইমানের 7252 নম্বর একটি হাদিস কে কেন্দ্র করে আজকে খুতবার আলোচনার বিষয় গুরুত্বপূর্ণ তিনটি গুণাগুণ যেটা আমাদেরকে দুনিয়া এবং পরকালীন জীবনে মুক্তি দান করতে পারে এবং তিনটি বদভ্যাস যেটা মরিচিকার মতো যেগুলো আমাদেরকে ধ্বংস করে দিতে পারে এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের রাবি হলেন আবু হুরায়রা
salah satu mungjiatu wa salah satu muhlika. Fa'amal mungjiatu fa taqwallahi fi sirr wal alaniyah. Tinti jinish manushke mukti dey. Muktir jonno amra shobai pagol. Dunyabi jibone jara jailkhanay geche tara bojhe je mukto prithibir ghora kotota anonder ar jeler khachay bondi hoye thaka kotota koshter eta apni ami bujhina tarai bojhe jara bortomane jeler ghani tanche ejonno mukti amra peti chai Rasulullah sallallahu alaihi wasallam muktir ekta poth pontha ei hadiser moddhe ullekh korlen je salasatu mungjiatu tinta jinish manushke mukti dey tar prothom ta holo fataqullahi fi sirri wal alaniyah Allah ke bhoy kora Allah biti orjon kora shudhu masjid e Allah ke bhoy korben ta noy shudhu waz mahfiler pendere Allah ke bhoy korben ta noy শুধু মানুষের মধ্যে যখন থাকবেন আল্লাহকে ভয় করবেন তা নয় হাদিসের ভাষাটা হলো এরকম যে ফাতাকুল্লাহি ফি সিররি ওয়াল আলানিয়া গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করা গোপনে এবং প্রকাশ্যে আল্লাহকে ভয় করা এটা ইমানের একটা মেরুদণ্ড এটা একটা মূল জিনিস এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বর সূরা 102 নম্বর আয়াতে বলেছেন Ya ayyuhalladzina amanu taqullaha haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun He prithibir manush tumra Allah ke bhoy koro bhoy korar moto bhoy ekhane bhalo hoyeche haqqa tuqatih bhoy korar moto bhoy onubad kintu haq jeta holo Muaz bin Jabal ke Allah Rasul sallallahu alaihi wasallam jokon uter pite choriye bolechilen Muaz bin Jabal tumi ki jano bandar upor Allahr haq ebong Allahr upor bandar haq ta ki আল্লাহ মুয়াজ বিন জাবাল বলেছিলেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন তখন আল্লাহর রাসূল বলেছিলেন যে বান্দার উপর আল্লাহর হক হলো আল্লাহর উপর বান্দার হক হলো যে এই বান্দার উপর আল্লাহর হক হলো যে বান্দা ইবাদত করবে কিন্তু ইবাদতের ক্ষেত্রে কাউকে অংশীদারিত্ব করবে না শিরক করবে না শিরক করলে আল্লাহ যে হকটা বান্দার কাছ থেকে চায় এটা নষ্ট হয়ে যায় আর এইটা যদি কোনো ব্যক্তি করে তাহলে বান্দার জন্য আল্লাহর যেটা হক রয়েছে বান্দার যে হকটা আল্লাহর কাছে রয়েছে সেটা হলো আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দিবেন বলে সুবহানাল্লাহ এখানে হক বলতে যে আল্লাহ মূলত মূল অর্থ যেটা আল্লাহ অসন্তুষ্টি হয় এরকম কোনো কাজ করাটাই আল্লাহর হক নষ্ট হয়ে যাওয়া তার মধ্যে সবচেয়ে বড় কাজ হলো আশিরকু বিল্লাহ আল্লাহর সঙ্গে অংশীদার তবে আল্লাহকে ভয় প্রকাশ্য গোপনে গোপনে আপনাকে করতে হবে মসজিদে আসছেন সবার সামনে যেভাবে ভাবছেন যে আমি পরেশগার আপনি যখন একা থাকবেন ঠিক তখনও আপনাকে আল্লাহকে ভয় করতে হবে তাহলে এই ভয়টা আপনাকে মুক্তি দিবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির 616 নম্বর হাদিসে বলেছেন এই হাদিসের রাবী উমামা বাহির রাদিয়াল্লাহু আনহু বলেছেন ইয়াকতু ফি হাজ্জাতিল ওয়াদাই ফাকাল ইত্তাকু রাব্বাকুম ওয়া সাল্লু খামসাত অসুম শাহরাকুম ওয়াদু যাকাত আমওয়ালিকুম ওয়া তাদখুলু ওয়া আতিউ জামরিকুম তাদখুলু জান্নাত রাব্বিকুম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওমামা বাহির বলছেন যে আমি ওমামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদুল মানে বিদায় হজের ভাষণ শুনছিলাম বিদায় হজের ভাষণ আল্লাহ রাসূল আমাকে বলেছিলেন পাঁচটি নসিহত করেছিলেন এই হাদিসের ওমামা বাহিরকে প্রশ্ন করেছিল বর্ণনাকারীগণ যে আপনি যখন এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছ থেকে শুনেছিলেন তখন আপনার বয়সটা কত ছিল উমামা বাহির বলেছিলেন আমার বয়স 30 32 এই রকম ছিল তার মানে হাদিস যারা বর্ণনা করেছেন যারা মতন চলন দিক দিয়ে তারা চেয়েছিলেন যে তার বয়সটা ছোট ছিল কিনা যদি অনেকে অনেক সময় বয়সের ক্ষেত্রে হাদিসের মধ্যে জালজব হতে পারে বেশি বয়স হয়ে গেলে হয়তো তার সেন্স থাকতেও পারে নাও থাকতে পারে ছোট বয়স হলে তার ভিতরে ভুল হতে পারে এজন্য উমামা বাহির বলছিলেন আমি তাকে প্রশ্ন করা হয়েছিল যে তোমার বয়স কত ছিল সে বলেছিলেন আল্লাহর রাসূল বিদায় হজের ভাষণ যখন দেন তখন আমার বয়স 30 32 তার মানে আমাদের মতো একজন যুবক তিনি বলছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণে আল্লাহর রাসূল প্রথম যে নসিহতটা করেছিলেন ইত্তাকু রাব্বাকুম তোমরা আল্লাহকে ভয় করো পরহেজগারিতা অর্জন করো আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
কিছু পথ পদ্ধতি আমাদেরকে দিয়েছেন, তার মধ্যে একটা যে আমাদেরকে এক মাসের সিয়াম দিয়েছিলেন যাতে আমরা পরহেজগার হতে পারি। আল্লাহকে ভয় করলে আমরা আল্লাহর সবচেয়ে নিকটতম বান্দা হব এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালোবাসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি মুসনাদ আহমদের 2252 নম্বর হাদিসে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলছেন, ইন্না আউলান নাসি বিল মুত্তাকুনা মান কানু ওয়া হাইসু কানু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয় মুত্তাকিন ব্যক্তিগুলো, আল্লাহভীতি ব্যক্তিগুলো আমার নিকটে সবচেয়ে বেশি প্রিয়। মান কানু ওয়া হাইসু কানু, সে যেখানেই থাক না কেন, যেভাবেই থাক না কেন। আপনার বাড়ি বাংলাদেশে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন মক্কায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন মদিনাতে আছেন। আপনি যখন আল্লাহকে ভয় করবেন তখন রাসূল সাল্লামের প্রিয় ব্যক্তি হিসেবে কিয়ামতের ময়দানে উঠবেন, বলেন সুবহানাল্লাহ। আপনি যে বংশের হন না কেন, আপনি চাকর হন না কেন, আপনি একজন মালিক হন না কেন, আপনি একজন রিক্সাওয়ালা হন না কেন, গরিব মানুষ হন না কেন, মূলত আল্লাহ ভীতিই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ, যেটাকে ঈমান আমরা বলি। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানুল তবারানি মুজামুল কাবিরের একটি হাদিস 241 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, ইন্না আহলা বাইতি হাউলাই ইয়ারাউনা আন্নাহুম আউলান নাসি ওয়া লাইসা কাযালিক ইন্না আউলিয়াই মিনকুমুল মুত্তাকুন। হাদিসটা খুবই সুন্দর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আমার পরিবারের লোকজন মনে করে যে আমি তাদের অভিভাবক অথবা আমি তাদের সবচেয়ে আপনজন, এটা আমার পরিবারের লোকজন মনে করে। কেন মনে করতেই পারে? আপনাকে আপনার বিবি আপনাকে আপনজন মনে করতে পারে, তাই না? আপনাকে আপনার বিবি আপনজন মনে করতে পারে, আপনাকে আপনার ছেলে আপনজন মনে করতে পারে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সবচেয়ে বড় আপনজন ব্যক্তি কে এই সম্পর্কে আল্লাহ রাসূল বলতে গিয়ে আল্লাহ রাসূল বললেন যে, নিশ্চয় আমার পরিবার মনে করে আমি তাদের অভিভাবক অথবা আমি তাদের সবচেয়ে আপনজন। ওয়া লাইসা কাযালিক ইন্না আউলিয়াই মিনকুমুল মুত্তাকুন, আমি ওই ব্যক্তিদের সবচেয়ে আপনজন, আমি আমার পরিবারের চাইতে ওই ব্যক্তিদের কাছে সবচেয়ে বেশি আপনজন যারা মুত্তাকিন, যারা পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে গোপনে এবং প্রকাশ্যে, এই ব্যক্তিদের নিকট আমি সবচেয়ে বড় আপনজন আমার পরিবারের চেয়েও। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে, মা ফাতিমা, তুমি আমার কাছ থেকে যা আছে সব নিতে পারো, আমি তোমাকে সব দিয়ে দিলাম, কিন্তু কিয়ামতের মাঠে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ নিকট। তার মানে হাদিসগুলো বোঝাচ্ছে যে আপনি একজন ব্যক্তি, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আপনি যদি আল্লাহকে ভয় করেন তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে আপন ব্যক্তি এবং কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় ব্যক্তি হিসেবে কিয়ামতের মাঠে উঠবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। অতএব মুত্তাকিন ব্যক্তি হতে হলে প্রকাশ্যে গোপনে সব জায়গাতে আল্লাহকে ভয় করতে হবে। দেখেন, প্রকাশ্যে আমরা আল্লাহকে ভয় করি না, গোপনে করব কিভাবে? প্রকাশ্যে আমরা আল্লাহকে ভয় করি না, গোপনে করব কিভাবে? প্রকাশ্য আছি এখানে, দাড়িওয়ালা দুইটা লোক, দুইজনের হাতে সিগারেট। প্রকাশ্যে আল্লাহকে যদুর ভিতরে থাকতো যে আমি যে প্রকাশ্যে গুণাগুলো করছি আমার আল্লাহ দেখছে, এজন্য গোপনে গুণাকারীর চাইতে প্রকাশ্যে গুণাকারীর শাস্তি বেশি হবে। এদের বিরুদ্ধে মানুষ সাক্ষী দেবে, এদের বিরুদ্ধে গাছপালা সাক্ষ্য দেবে, যত মানুষ দেখবে এরা এদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, প্রকাশ্য গুণাগারের ব্যক্তি, প্রকাশ্যে গুণাগার আমরা করছি। আল্লাহ রাসূল বলছেন যে, ফাতাকু আল্লাহি ফি সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে আল্লাহকে ভয় করতে হবে। তার মানে প্রকাশ্যে আপনি দাড়িটা ছাড়ছেন, দাড়িটা চাচ্ছেন, আপনি যুক্তি দেখালেন ইবনু ওমর এক মুষ্টি দাড়ি রেখেছেন, ইবনু ওমরের এক মুষ্টি দাড়ির আমল, দাড়ির এই আমল আপনি করলে ইবনু ওমরের ব্যক্তিগত আমল হবে এটা। কিন্তু রাসূল সাল্লামের মুখ নিঃসৃত 20টার অধিক হাদিস যেটা ছিল, ফাকুসু শরীফ আফুল লিহা, দাড়ি ছেড়ে দিতে হবে, এই দাড়িতে আপনি কিছু লাগাতে পারেন না, একে দাড়িতে আপনি ছাড়তেও পারেন না, এইখানেই আপনার আল্লাহর ভয় কতটুকু ভিতরে আছে সেটা আপনি যাচাই করেন, যে আপনি আল্লাহর ভয়ে দাড়ি রেখেছেন না ডিজিটাল দাড়ি রেখেছেন, এটা আপনার উপর, এটা নির্ভর করবে আপনার উপর। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাকে মুক্তি দিতে পারে প্রকাশ্যে এবং গোনা মানে গোপনে ভয়কারী, গোপনে আল্লাহকে ভয়। অতএব প্রকাশ্যে গোপনে আল্লাহকে ভয় করতে হবে আপনাকে আমাকে,
প্রকাশ্যে পাপ করিয়েন না মহিলার আজকে বেপর্দায় থেকে প্রকাশ্যে আল্লাহকে নারাজ করছে তারা প্রকাশ্যে গুনাহগার করছে গোপনেও আল্লাহকে ভয় করতে হবে যেখানে কেউ নাই এজন্য আই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন আয়েশা মুহাক্কারাতি বিজ্জুনুব ছোট ছোট পাপ থেকে তুমি বেঁচে থাকো আয়েশা তুমি জানো না তোমার দোকাতে ফেরেশতা আছে পৃথিবীর কেউ দেখতে পাচ্ছে না পৃথিবীর কেউ যেখানে দেখতে পাচ্ছে না সেখানে তোমার দোকাদের ফেরেশতার এই পাপটা কি করছে লিপিবদ্ধ করছে একটু ভাবেন আপনি বাড়িতে আছেন টেলিভিশনের সামনে দাঁড়িয়ে আপনি বেপর্দা ছবিগুলো দেখছেন লগ্ন সিনেমাগুলো আপনি দেখছেন আপনি ভাবছেন আমি মসজিদের দায়িত্বশীল আমি একজন মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজি কিন্তু এখানে তো কেউ নাই কিন্তু না আপনার ফেরেশতার এখানে লিখছেন পাপ আমার আল্লাহর সঙ্গে আপনাকে দেখছেন এটা মুত্তাকি নয় এটা আপনাকে পরকালে মুক্তি দিতে পারবে না অতএব প্রকাশ্যে গোপনে আল্লাহকে যারা ভয় করে এই ভয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এবং পরকালে তাদেরকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ অতএব পরকালের জীবনের মুক্তি পাওয়াটাই আমাদের জন্য সবচেয়ে বড় সম্বল পরকালের জীবনে মুক্তি পাওয়াটাই আমাদের জন্য সবচেয়ে বড় সম্বল এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে আপনজন হতে হলে আপনাকে সুন্নাতের মূল্যায়ন করতে হবে দাঁতের মারি দিয়ে হলো সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে তাহলে এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম নবী তুমি বলে দাও তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা যেন তোমাকে ভালোবাসে তার মানে আল্লাহর নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয় কিন্তু আজকে আলিম হয়ে আমরা নবীর ভালোবাসাকে অবমূল্যায়ন করছি নবীর ভালোবাসাকে কবর দিচ্ছি শরীয়তকে বারোটা বেজে দিয়েছি আজকে আমরা আলিম এক শ্রেণীর লোক আল্লাহ এই আলিম শ্রেণী জালেম শ্রেণী মূর্খ শ্রেণী না বুঝেও বুঝেও না বোঝার ভানকারী ব্যক্তিদেরকে হেদায়ত দান করে পরিপূর্ণ মুত্তাকির কাতারে প্রবেশ করে নিক আমরা বলি আল্লাহুম্মা আমিন এজন্য আপনাকে মুক্তি দিতে পারে আল্লাহর ভয় গোপনে ভয় করেছেন আল্লাহকে একটা বিপদ থেকে আল্লাহকে বলেন আল্লাহ ওই যে গোপনে আমি তোমাকেও ভয় করেছিলাম আমার কাছে টাকা ছিল টাকাটা আমি ইচ্ছা করলেই খেতে পারতাম আমার কাছে আমানতের টাকা ছিল আমি ইচ্ছা করলে খেতে পারতাম কিন্তু তোমার ভয়ে আমি খাই নাই আল্লাহ তুমি আমাকে এই বড় আমার পরিবারের রোগ থেকে তুমি আমাকে বাঁচাও পরিবারের বিপদ থেকে তুমি বাঁচাও আল্লাহ অবশ্যই আপনাকে হেফাজত করবেন যার জাজল্য প্রমাণ বুখারী 333 নম্বর হাদিস 2323 নম্বর ওই সাহাবিটা যারা তিনজন গুহার মধ্যে আটকা পড়েছিল একজন আল্লাহকে বলেছিলেন যে যখন জি আল্লাহ আমার চাস্ত বোনের সঙ্গে আমি যখন তাকে তার কুমারিত্ব নষ্ট করার জন্য তখন তার যার ওর উপর বসে গিয়েছিলাম সে তখন বলেছিল ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো ঠিক সেই সময় আল্লাহুম্মা ইন কুনতা তাআলামু আননি ফালতু যালিকা মিন খশিয়াতিকা ফাফারিজ আননি ফাফারিজ আন্না আল্লাহ আমি সেই সময় কেউ ছিল না আমি যদি অন্য কাজটা করতাম কেউ দেখত না এমন গোপন গৃহে এমন গোপন জায়গায় আমি তাকে নিয়ে গিয়েছিলাম পৃথিবীর কেউ জানত না কিন্তু আমার চাস্ত বোন আমাকে যখন বলেছিল ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ ইয়া আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো ঠিক সেই সময় আমি তোমার ভয়ে আমি অন্যায় কাছ থেকে দূরে চলে এসেছিলাম আল্লাহ আল্লাহুম্মা ইন কুনতা তাআলামু আননি ফালতু যালিকা মিন খশিয়াতিকা ফাফারিজ আন্না আমি যদি ওই কাজটা তোমার ভয়ে করে থাকি গোপনে গোপনে যদি তোমার ভয় আমার ভিতরে জন্মে থাকে সেই সময় তোমার ভয়ে করেছিলাম অন্যায় কাছ থেকে বিরত থেকেছি ফাফারিজ আন্না আপনি আমাদেরকে এই গুহার মুখ থেকে হেফাজত করেন ঠিক তখনই গুহার মুখের পাথরকে আল্লাহ সরিয়ে দিলেন একটু বলেন সুবহানাল্লাহ হাদিস প্রমাণ করে যে আকস্মিক বিপদ থেকে আপনার ভিতরে যে আল্লাহর ভয় আছে এই ভয়ের বিনিময়ে যদি প্রার্থনা করেন গোপনে প্রকাশ্যে তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বিপদ থেকেও বাঁচাবেন দুনিয়াবি এবং পরকালে দুই নম্বরটা পয়েন্টটা কি ছিল আল্লাহর রাসূল বলেছেন ওয়াল কাউলু বিল হাক্কি ওয়াল কাউলু বিল হাক্কি ফির রিদা ওয়াস সাখতি দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াল কাউলু বিল হাক্কি ফির রিদা ওয়াস সাখতি মানুষের সন্তুষ্টি অসন্তুষ্টি উভয় ক্ষেত্রে সত্য কথা বলতে হবে আমি জানি হয়তো আমি দাড়ি রাখার ব্যাপারে একটু শক্ত কথা বললে আপনি অনেকেই মন খারাপ করেন যারা আমার অনেক মুখের খুব পরিচিত ভালোবাসার মানুষ আপনাদেরকে ভালোবাসি ভালোবাসি দেখি তো এত জোরে কঠিন করে বলি যে তা আমার কথাটা আপনার ভিতরে আঘাত করে আপনাকে আল্লাহ পরিবর্তন করে আর আল্লাহ রাসূল তাই শিক্ষা দিয়ে গেছেন সেটা হলো
যে আল্লাহর রাসূল বলেছেন আল কওল বিল হক ফির রিদা সখতি মানুষের খুশি এবং অখুশি মানুষের সন্তুষ্টি এবং অসন্তুষ্টি উভয় ক্ষেত্রে সত্যতা প্রকাশ করা বলাটা আপনাকে আল্লাহ বিপদ থেকে হেফাজত করবে বলেন সুবহানাল্লাহ আজকে মসজিদের ইমামগুলো জিম্মি কমিটির কাছে হক কথা খুতবার মধ্যে বলতে পারে না যদি বলে তার চাকরি থাকবে না এজন্যই আমি বললাম আমি বলেছিলাম এক মসজিদের ইমামের এরকম কারচুপি দেখে বলেছিলাম মসজিদে যে মসজিদের মুসল্লি মনে করে আমার রিজিকের মালিক আল্লাহ আর মসজিদের ইমাম মনে করে আমার রিজিকের মালিক কমিটি চিন্তা করেছেন আপনি মসজিদের মুসল্লি মনে করে রিজিকের মালিক কে বলেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সবচেয়ে উত্তম রিজিক দানকারী আর ইমাম মনে করে আমার রিজিকের মালিক হলো কমিটি কেন আমি কমিটির মন মতো খুতবা দিতে না পারলে আমার চাকরি থাকবে না অথবা আমি না খেয়ে থাকব তার মানে ইমামের আকীদাই নষ্ট শত শত ইমাম আজকে সত্য কথা বলতে পারে না কমিটির চাপের কারণে যে আমি সত্য কথা বললে কমিটি সুদের ব্যবসার সঙ্গে জড়িত কমিটি আজকে ঘুষের সঙ্গে জড়িত কমিটি আজকে নিশাদ্রব্যের সঙ্গে জড়িত কমিটির পরিবার আজকে বেপর্দায় জড়িত কমিটির মেয়ে আজকে বেপর্দায় জড়িত এ কথা আমি বললাম আমার চাকরি থাকবে না অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পৃথিবীর মানুষ শোনো তুমি যদি মানুষের খুশি এবং অখুশি মানুষের সন্তুষ্টি এবং অসন্তুষ্টি মানুষের নারাজ এবং মানুষের রাজি উভয় ক্ষেত্রে যদি তুমি সত্য কথা প্রকাশ করে দিতে পারো হয়তো মানুষ কষ্টে থাকবে কষ্ট পাবে কিন্তু এই সত্য তোমাকে মুক্তি দিবেই দিবে দুনিয়াতে না দিলেও পরকালে তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত দিবে বলেন সুবহানাল্লাহ এর জন্য বুখারীর 6094 নম্বর হাদিস মুসলিমের 2704 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসসিদিকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররা ওয়াইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো সত্য কথা বলা তোমাদের জন্য বাধ্যতামূলক সত্য কথা বলা তোমাদের জন্য বাধ্যতামূলক সত্য কথা বলা তোমাদের জন্য বাধ্যতামূলক সত্য কথা বলতেই হবে তুমি যদি সত্য কথা বলো ফাইন্নাস সিদিকা ইয়াহদিলাল বিররা এই সত্য কথা তোমাকে কল্যাণের দিকে নিয়ে যাবে আর এই কল্যাণ তোমাকে ওয়াইন্নাল বিররা ইয়াহদিলাল জান্নাত আর এই কল্যাণ তোমাকে জান্নাতে নিয়ে যাবে বলেন সুবহানাল্লাহ তাহলে সত্য কথা মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায় আর মিথ্যা কথা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায় আর এই মিথ্যা কথা মানুষকে পাপাচারের দিকে নিয়ে যায় এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের জামিনদার হলেন এই হাদিসে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি মাইয়াদ মানলি যদি তোমরা জিম্মাদারি হতে পারো মা বাইনা লাহিয়াইহি ওয়ামা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল জান্নাহ সালিম ইবনে সাদ হাদিসের রাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো তোমরা যদি তোমাদের দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বা আছে এই জিহ্বার যদি হেফাজতকারী হতে পারো এবং লজ্জাস্থানের যদি হেফাজতকারী হতে পারো এই দুটার যদি তোমরা জিম্মাদারির দায়িত্ব নিতে পারো আযমাল্লাহুল জান্নাহ আমি নবী তোমাদের জন্য জান্নাতের জামিনদার নিয়ে নিলাম বলেন সুবহানাল্লাহ আজকে আপনার মুখ দিয়ে ফাহিশা কথা বের হয়ে যায় আজকে আপনার মুখ দিয়ে মিথ্যা কথা বের হয়ে যায় দুই টাকার জন্য আপনি আজকে মিথ্যা কথা বলছেন পাঁচ টাকার জন্য আজকে আপনি মিথ্যা কথা বলেন দশ টাকার জন্য আজকে আপনি মিথ্যা কথা বলেন আজকে আপনি মানুষকে ফাঁকি দিচ্ছেন মানুষকে ঠক মানে মানুষকে আপনি ধোকা দিচ্ছেন মানুষকে মানুষের প্রতি জুলুম করছেন অতএব না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বললেন যদি তোমরা তোমাদের জবানের জিম্মাদারি হতে পারো যদি তোমরা তোমাদের জবানের ঠোঁটের জিহ্বার জিম্মাদারি হতে পারো যদি তোমরা লজ্জাস্থানের হেফাজতকারী হতে পারো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযমাল্লাহুল জান্নাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার জিম্মাদার হয়ে যাব আমি নবী তোমাকে জান্নাত নিয়ে দিবই দিব বলেন সুবহানাল্লাহ একটা জান্নাতই তো আমার কাম্য রে ভাই আপনার আমার তো একটা জান্নাতই কাম্য আছে এছাড়া আর কি আছে কিছুই থাকবে না যে আপনার সব তো পড়ে থাকবে দশতলা বাড়ি করেছেন বগুড়া শহরে বিশতলা বাড়ি করেছেন ঢাকায় একটাও তো আপনি নিয়ে যেতে পারবেন না একটাও তো আপনি নিয়ে যেতে পারবেন না মরার সাথে সাথে সম্পত্তির মালিকানার খাতায় থেকে আপনার নামটা মিছে যাবে আপনার নাম থাকবে না সম্পদের খাতার মালিকের নামে সম্পদটা ছেলেমেয়ের হবে বিবির হবে আত্মীয় স্বজনের হবে কিন্তু বড়ই দুর্ভাগ্য কপাল যে সম্পদটা রেখে গেলেন সন্তানের জন্য সন্তানের জন্য রেখে গেলেন মালিক সন্তান হলো কিন্তু এই সম্পদের জবাব আপনাকে দিতে হবে চিন্তা করেছেন আপনি আয় করেছেন কোন পথে এটা আল্লাহকে দিতে হবে মালিক আপনি না কিন্তু জবাব দানকারী আপনি আপনাকে যদি আমি বলি এ আব্দুর রহমান ভাই
আমার ওই শারিগান্দির এক মেম্বার সাহেব আছে, তার অনেক সম্পদের মালিক, ওই সম্পদ কোন পথে আয় করেছে আপনি আমাকে জবাব দেন, না দিলে আপনাকে পিটন দেব। আপনি তো আমাকে অনেক বকবেন, এই ওর সম্পদ এই কোন পথে ব্যয় করেছে ওটা কি আমার দায়িত্ব নাকি? ওর সম্পদ ওকে জিজ্ঞাসা করো, এ কথা বলবেন আপনি? কিন্তু কিয়ামতের মাঠে আপনি সম্পদের মালিক না, যে সম্পদ রেখে মারা গেলেন মালিক ছেলে মেয়ে বিবি, কিন্তু ওর জবাব আপনাকে দিতে হবে। অতএব আপনাকে যে কথা বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলে আজকে আমরা যে সম্পদগুলো অর্জন করছি, এজন্য আমাদের এই জিহ্বা ঠোঁট এর যদি আমরা জিম্মাদারি নিতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আমাদেরকে জান্নাতের জিম্মাদার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আবু দাউদের 4015 নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাম তিনটা ব্যক্তি ধরনের ব্যক্তিদেরকে এখানে বললেন যে যদি কোনো ব্যক্তি সত্য জানার পরেও অবিবাইতি ফিল জান্না মাঙ্কানা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এখানে হাদিসের ভিতরে বললেন যদি কোনো ওই ব্যক্তির জন্য আমি নবী জান্নাতের একটা মানে জান্নাতের একটা ঘরের জামিনদার হব, যদি কোনো ব্যক্তি তর্ক মাং তারাকাল, যদি কোনো ব্যক্তি ত্যাগ করে দেয় তর্ক ত্যাগ করে, ইনকানা মুহেক্কা হক হওয়ার পরেও সত্য কথা হওয়ার পরেও যদি তর্ক বিতর্ক থেকে দূরে থেকে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, তাহলে ওই ব্যক্তির জন্য আমি নবী জান্নাতে একটা ঘরের জামিনদার হব বলেন, সুবহানাল্লাহ। হাদিসটি বুঝেননি, আপনার কথা সত্য, সত্যর পরেও যদি আপনি তর্ক থেকে দূরে থাকেন, তবে আপনি এই তর্কটা হলো শরীয়ত বিষয় ছাড়া, যদি কোনো ব্যক্তি শরীয়তের 12টা বেজে দিয়ে যায় তাহলে তো অবশ্যই আপনাকে সেখানে যুক্তি তর্ক দিয়ে তার কাছ থেকে সঠিকটা বুঝে নিতে হবে, প্রশ্ন করে বুঝে নিতে হবে। কিন্তু এমনিতেই দুনিয়াবি কোনো বিষয় আপনি বাজার থেকে একটা বাজার নিয়ে এসেছেন, হয়তো এত দাম এত মূল্য আপনারটাই সঠিক, আপনি যদি তর্কে জড়িত না হন, এই যে কিছুদিন আগে মসজিদ থেকে বের হয়ে এখানে এই রাস্তাকে কেন্দ্র করে একটা তর্ক বিতর্ক হচ্ছে, এখান থেকে খুতবা শুনে গিয়ে আপনি ওখানে গিয়ে তোর তর্ক বিতর্ক করছেন, তাহলে খুতবাটা তো মসজিদে রেখে গেছেন, মসজিদে তো দরজাও নিয়ে যেতে পারেন আপনি, মসজিদের সীমানার মধ্যেই তো আছেন আপনি, আমি খুতবা দিতে আসছিলাম, তাহলে আপনি কেমন মুসলমান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যদি মানুষের সঙ্গে এই তর্ক বিতর্ক থেকে দূরে থাকো, তুমি জানো যে তোমারটা সত্য, তাহলে আমি তোমার জন্য জান্নাতে একটা ঘরের জামিনদার হয়ে যাবো বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন অবিবাইতি ফিসাকাতিল জান্না, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের জামিনদার হয়ে যাব, মান তারাকাল কাযিবা ওয়াইন মুহিক্কা মাযিহা, যদি কোনো ব্যক্তি অবি মাযিহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বললেন যদি কোনো ব্যক্তি যে সত্য ইয়ারকি করেও মিথ্যা কথা বলা বন্ধ করে দেয়, অহিংকা না মাজিহা ইয়ার কি করো, মিথ্যা কথা যদি কোনো ব্যক্তি বন্ধ করে দেয়, মিথ্যা কথা দূরে থাকবে, এমনকি মিথ্যা কথা বলবে না, ইয়ার কি করেও যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা বলা বন্ধ করে দেয়, আমি নবী ব্যক্তির জন্য জান্নাতের মাঝখানে একটা ঘরের জামিনদার হয়ে যাবো বলেন, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলাল জান্না, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের মাঝ সবচেয়ে ওপরে, জান্নাতের সবচেয়ে ওপরে একটা ঘরের জামিনদার হয়ে যাব, মান হাসানা খলকহ, যেই ব্যক্তির চরিত্র হলো সুন্দর, যার উত্তম ব্যবহার, নরম ব্যবহার, যার ব্যবহারে কেউ কষ্ট পায় না, যার ব্যবহারে কেউ মনে আঘাত পায় না, এই ব্যক্তির জন্য আমি নবী জান্নাতের মাঝখানে একটা ঘরের জামিনদার, ওপরে একটা ঘরের জামিনদার হয়ে যাব বলেন, সুবহানাল্লাহ। তাহলে আপনাকে সত্য মুক্তি দিবে, সত্য কথা বলা আপনাকে দুনিয়াতে এবং পরকালে মুক্তি দিবে। তিন নম্বর বিশ্বের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াল কসদু বিল গিনা ওয়াল ফাকর, ধনী গরিব উভয়ের মাঝামাঝি পন্থা অবলম্বন করা, গরিব আছেন মানুষের কাছে চেয়ে খেতে হয় এটা থাকিয়েন না, কর্ম করেন যেভাবে হোক নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন, শরীয়ত আদেশ দিয়েছে, বড়লোক আছেন
অনেক বড়লোক হওয়ার চেষ্টা করিয়েন না, যত বেশি বড়লোক হবেন তত বেশি অর্থের চিন্তা হবে, তত বেশি আপনি পরকাল থেকে দূরে চলে যাবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে তার একটা ব্যবসা ছিল, এরপরেও ঘোড়া কিনে ব্যবসা করতে চাইলে আল্লাহ রাসূল তাকে অনুমতি দেয়নি, ব্যবসা হালাল অনুমতি দেয়নি, এই কারণেই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা যে অধিক মাল পাওয়ার লোভ তোমাদের ধর্মকে দিনকে নষ্ট করে দেয়, মালের লোভ মানুষকে ধর্মকে একদম নাস্তা নাবুদ করে দেয়। কেননা যেই ব্যক্তির 10 লক্ষ টাকার মালিক, ওর চিন্তা আমাকে 20 লক্ষ টাকা হতে হবে, ওর চিন্তায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আসে না। যে ব্যক্তির বগুড়ায় দুইটা বাড়ি, ওর চিন্তা ঢাকায় বাড়ি করব, যার ঢাকায় বাড়ি ওর চিন্তা যে লন্ডনে যদি বাড়ি করতাম, বাংলাদেশের আবহাওয়া ভালো না, ওর চিন্তা শুধু ওটাই। এজন্য ওর ভিতরে আল্লাহর প্রশংসা আছে না। এজন্য শরীয়ত প্রমাণ করছে যে আপনার হলো ওয়াল কাসদু বিল গিনা ওয়াল ফাকর, ধনী এবং গরিবের মাঝামাঝি থাকতে হবে। মাঝামাঝি মানে আপনি কারো কাছে চাচ্ছেন না, আপনার ভাবে চলছেন, পরিবার চলতে পারছে, কারো কাছে যাওয়া লাগতেছে না, এটাই আপনার জন্য মঙ্গলজনক। আপনি ইবাদত করতে পারছেন, এটাই মঙ্গলজনক। আপনার যত ব্যবসা বৃদ্ধি হবে আপনার তখন তত কর্মচারী বৃদ্ধি হবে, যত কর্মচারী বৃদ্ধি হবে আপনার ব্যস্ততা তত বেড়ে যাবে, তখন আপনি তাহাজ্জুদের সময় পাবেন না, তখন আপনি ফরজ নামাজের পরে তাসবিহ তাহলিল পড়তে হয় এটারও সময় পাবেন না। এজন্য যেভাবে আছেন এইভাবেই থেকে আল্লাহর ইবাদত করার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে বলেছেন ইন্নাল্লাযীনা ইযা আনফাকু লাম ইয়াসরিফু ওয়া লাম ইয়াকতু লাম ইয়াসরিফু ওয়া লাম ইয়াকতুরু। আল্লাহ সুবহানাহু বললেন তোমরা ব্যয় করো, তবে তোমরা অপচয় করিও না, কৃপণতাও করিও না। দেখেন, কৃপণতাও করিও না আবার অপচয়ও করিও না। যারা একটু অর্থশীল, কৃপণতা করে ছেলের খাবার নষ্ট করে দিয়েছেন যে আমাকে তিনতলা বাড়ি করতে হবে, এজন্য আপনি টাকা ব্যাংকে রাখছেন, পরিবারে মানে তার রিজিকের উপর আপনি হরণ করছেন, এটা করিয়েন না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কালিমে বলেছেন তোমরা যারা ব্যয় করো, তোমরা ব্যয় করো বটে, কৃপণতাও করিও না এবং তোমরা মানে অপচয়ও করিও না। কৃপণতা অপচয়ের মাঝামাঝি তোমরা অবস্থান করো, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে কৃপণতা এবং আপনার হলো নষ্ট করা, অপচয় করা, দুইটার মাঝামাঝি থাকতে হবে। কেননা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানুশ শয়তান, নিশ্চয়ই অপচয়কারী হলো শয়তানের ভাই। আপনার টাকা আছে আপনি অপচয় করবেন তা হবে না, ওই টাকার আপনাকে জবাব দিতে হবে। আপনার টাকা আছে অপচয় করিয়েন না, অপচয় করা যাবে না, টাকাটা আপনি দান করে দেন, পরিবারে যা প্রয়োজন নাই তার চেয়ে বেশি দিচ্ছেন। ঈদের মার্কেট করছেন 50,000 টাকা 30,000-40,000 টাকা সামথিং করেন, একটা গরিব মানুষকে দেন, তাহলে আপনার জন্য কল্যাণকর হবে, অপচয় করা যাবে না, প্রয়োজন যেটা সেটা আপনি করেন। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম যে অপচয় করা যাবে না এবং আপনাকে হলো আপনাকে বলছি যে অপচয় করা যাবে না, কৃপণতাও করা যাবে না, পরিবারের জন্য যেটা খরচ করবেন এটা আপনার জন্য সদকা হিসেবে গণ্য হবে, বলেন সুবহানাল্লাহ। অতএব পরিবারের জন্য খরচ করার চেষ্টা করেন যাদের আছে, যাদের আবার কৃপণতা করিয়েন না। আর হাদিসের যেটা বলছিলাম 3 নম্বর পয়েন্ট, তিনটা জিনিস মানুষকে মুক্ত দেয়, তার লাস্টেরটা হলো ওয়াল কসদু ফিল গিনা ওয়াল ফাকর, উভয় পন্থাতেই ধনী গরিবের মাঝামাঝি থাকতে হবে। তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, ফাম্মাল মোহলিকাতো, তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, ফাম্মাল মোহলিকাতো, তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। একটা হলো ফা হাওয়া মুত্তাবিউ, প্রবৃত্তির অনুসরণ করা। প্রবৃত্তির অনুসরণ মানে নফসের অনুসরণ করা, এটা আপনাকে ধ্বংস করে দেবে। নফসের অনুসরণ মানে শরীয়তে কোনো জিনিসে অনুমোদন নাই, কোন একটা বিষয়ে শরীয়তের অনুমতি নাই, এটা আপনার মন গড়াভাবে চালিয়ে দিলেন, অনুমতি নাই শরীয়তের, কিন্তু সেই জিনিসটা করার আপনার তীব্র আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটাকে হাওয়া বলে, নফসের অনুসরণ বলে। এটা করে আপনি যখন এটা মেতে নেবেন, মেনে নেবেন, তখন এটা নফসের অনুসরণ হবে। নফসের অনুসরণ থেকে আপনাকে আমাকে শরীয়ত নিষেধ করে দেওয়া হয়েছে রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফসের অনুসরণ সম্পর্কে অনেক বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে যেমন সুলাইমান আলাইহিস সালামকে বিচার কাজ সম্পর্কে একটা বলেছেন, বলেছেন ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তোমরা যখন বিচার করবে তখন হকটা বিচার করো। এরপর বলছে ওয়া লা তাত্তাবিউল হাওয়া, তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না, মন যা চাই তা করো না। প্রবৃত্তির অনুসরণ কি করে, ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, এটা মানুষকে হক পথ থেকে, সত্য পথ থেকে দূরে নিয়ে যায় প্রবৃত্তির অনুসরণ।
এজন্য মুসান্নাফ ইবনে আবি শাইবার একটা হাদিস 34495 হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইন্না খাওয়াফা মা আতা খাওয়াফু আলাইকুম সিনাতানি তুলুল আমালি ওয়াত্তাবাউল হাওয়া আমি দুইটা জিনিস সবচেয়ে বেশি ভয় পাই মানুষের জন্য দুইটা জিনিস সবচেয়ে বেশি ভয় পাই মানুষের জন্য তার একটা হলো প্রবৃত্তির অনুসরণ করা আরেকটা হলো অধিক পাওয়ার আকাঙ্ক্ষা যদিও দুই নম্বর পয়েন্টটা ছিল যে অসুখমতাও লোভ লালসা করা লোভ করা লালসা করা লোভ লালসা করা এটাও কিন্তু আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে লোভ লালসা আর হলো আপনার নফসের অনুসরণ পাশাপাশি দুটো জিনিস নফস বলছে যে আমাকে অনেক পেতে হবে অনেক পেতে হবে অনেক পেতে হবে কিন্তু শূন্য হাতে আপনাকে আমাকে চলে যেতে হবে এটা নফস আপনাকে বলছে না নফস এজন্য নফসের বিরুদ্ধে জিহাদ করাটাই হলো সব সর্বোত্তম জিহাদ আপনার নফস বলছে দাড়িটা সেভ করলেই ভালো লাগবে আপনাকে বলতে হবে এই চেহারা আমার জাহান্নামের আগুনে পুড়বে এটা আমার দরকার নাই আপনার নফস বলছে ফজরের জামাতে না আসলেই ভালো হবে জোহর আসর মাগরিব এশা পড়ে নিলেই হবে শীতের দিন নফসকে বলতে হবে না যে আমার এই দেহ জাহান্নামের আগুনে যাবে এটা হতে পারে না কারণ আপনি এক ওয়াক্ত সালাত জামাত ত্যাগ করলেন ইচ্ছা করে বাড়িতে থাকবেন আপনার সে ইচ্ছা করে বাড়িতে পড়লেন সেই ওয়াক্ত সালাত আপনার আদায় হবে না কবুল হবে না বলেছেন আল্লাহর নবী আর পাঁচ ওয়াক্ত সালাতের এক ওয়াক্ত যদি কবুল না হয় চার ওয়াক্তই বাতিল চার ওয়াক্তর একটা সব আপনার আমলে যুক্ত হবে না পাঁচ ওয়াক্তই আদায় করতে হবে সঠিকভাবে এটা হলো নিয়ম ছয় ওয়াক্ত পড়লে যেমন ফরজ ছয় ওয়াক্ত পড়লে যেমন আপনি সব পাবেন না পাপ হবে কম পড়লেও পাঁচ ওয়াক্ত 50 ওয়াক্তর সালাত কমিয়ে দিয়ে ইসলামী শরীয়ত বিধান দিয়েছে পাঁচ ওয়াক্ত এজন্য কোরআনের অসংখ্য জায়গায় এজন্য হাদিসের অসংখ্য জায়গায় ওয়াসাল্লু খামসাকুম পাঁচ ওয়াক্ত সালাত পাঁচ ওয়াক্তকেই প্রাধান্য দিতে হবে ফজরকে যেভাবে প্রাধান্য দিয়ে মসজিদে আসেন জোহরকে যেভাবে প্রাধান্য দিয়ে মসজিদে আসেন জুমার দিন কাজকে জুমার সালাত ফরজকে যেভাবে মসজিদে এসেছেন আজকে ফজরকেও ঠিক সেভাবেই প্রাধান্য দিয়ে মসজিদে আসা প্রয়োজন ছিল আপনার ফজর মসজিদে আসেননি হেলায় খেলায় বাড়িতে পড়েছেন আপনি ভেবেছেন জুমার সব আপনি পরিপূর্ণ পাবেন সবই যুক্ত হবেন আপনার আমল্লাম সম্মানিত উপস্থিতির জন্য বলছিলাম ওমর বিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করলেন যে দুটো জিনিস আমি খুব ভয় পাই তার একটা জিনিস হলো তুলুল ওমা তুলুল আমালি ওয়াত্তাবাউল হাওয়া অনেক পাওয়ার আকাঙ্ক্ষা এবং প্রবৃত্তির অনুসরণ এরপরে ওমর বিন খাত্তাব ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন শোনো দীর্ঘ আকাঙ্ক্ষা অনেক পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে আখিরাত ভুলিয়ে দেয় এবং প্রবৃত্তির পূজা মানুষকে সত্য থেকে বিরত রাখে দুনিয়া ক্রমান্বয়ে পেছনে সরে যাচ্ছে আখিরাত সামনের দিকে চলে আসতেছে ইবনে ওমর এরপরে বললেন যে দুনিয়ারও আলী বললেন দুনিয়ারও সন্তান আছে আখিরাতের সন্তান আছে ফাকুনু মিন আবনাইল আখিরা ফাইনাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব ওয়া গাদা হিসাবুন ওয়ালা আমালুন এই পৃথিবীর মানুষ শোনো আমি খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি তোমরা সন্তান যদি হতে চাও আখিরাতের সন্তান হও কেননা দুনিয়াতে যে এখন আছো আমল করার সময় হিসাব দিতে হচ্ছে না কিন্তু আখিরাতে হিসাব দিতে হবে তখন আমল করার সময় থাকবে না একটা আমল আপনি পাবেন না আজকে বেঁচে আছেন একবার বলছেন সুবহানাল্লাহ একবারে সুবহানাল্লাহ আজিম বিহামদিহি জান্নাতে একটা খেজুরের গাছ হচ্ছে আমল বিনিময় কত বেঁচে আছেন বলছেন কখন বলবেন মানুষের গীবত তোমত না আপনার মুখের ফেনা উঠে যাচ্ছে আপনি কখন জিকির আজকার করবেন বিড়ি টানতে টানতে মুখটাকে অপবিত্র করে ফেলে দিয়েছেন কখন আপনি আল্লাহর প্রশংসা করবেন সম্মানিত উপস্থিতি আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন তোমরা আখিরাতের সন্তান হও দুনিয়ার সন্তান তোমরা হইও না তার মানে তোমরা পরকালকে প্রাধান্য দাও অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমরা করিও না এটা তোমাকে পরকাল ভুলিয়ে দিবে অন্তরের অনুসরণ করিও না প্রবৃত্তির অনুসরণ করলে তোমাকে সত্য থেকে বিরত রেখে দিবে সম্মানিত উপস্থিতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা বাকারা 6 নম্বর আয়াতে বলছেন ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাস আলা হায়াতিন ওয়া মিনাল্লাযিনা আশরাকু ইউওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নবী তুমি তাদেরকে পাবে পার্থিব জীবনের প্রতি অন্যদের চাইতো বেশি আকৃষ্ট এমনকি মুশরিকদের চাইতো
মূর্তি পূজা করে যারা ওরাও আল্লাহকে মানে কিন্তু মূর্তিকে মেনে আল্লাহকে মানে ওরা বলে যে আমাদের এই কথাগুলো উপরে পৌঁছে দিবে আমাদের এই মূর্তিগুলো এই দেবদেবী আমাদের উপকার করতে পারে ওরা মুশরিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলেন নবী শোনো তোমার উম্মতের মধ্যে কিছু লোক পাবে তোমার তুমি তাদেরকে দেখবে তোমার জীবদ্দশায় তোমার উম্মতগুলো কিয়ামত পর্যন্ত পাবে যে তারা দুনিয়াতেই মুশরিকদের চাইতেও বেশি আকাঙ্ক্ষাকারী বেশির পাওয়ার লোভ লালসা তারা মনে করে ইউ ওয়াদ্দু আহাদুহুম লাউ ইউ আম্মারু আলফা সানাতিন তারা মনে করে তারা হাজার বছর বেঁচে থাকবে বাঁচতে পারবেন হাজার বছর আজ থেকে 100 বছর পর মসজিদ ঠিক থাকবে কিন্তু আমি আলামিন খুতবায় আসতে পারবো না কেউ আপনার মসজিদে সিজদা দিতে আসবেন না সবাই কবরে চলে যাব 100 বছর পর কেউ গ্যারান্টি দিতে পারবেন না কেউ পারবো না আমরা কিন্তু আপনার আমার আমল আপনার আমার দুনিয়ায় রেখে যাওয়া জিনিস থেকে যাবে এজন্য আল্লাহ আল্লাহ বললেন নবী তোমার উম্মতের মধ্যেই দেখবে তুমি তাদেরকে পাবে তোমার মধ্যেই দেখবে তারা মুশরিকের চাইতেও বেশি দুনিয়া লোভী তারা মুশরিকের চাইতেও দুনিয়া লোভী সাবধান তারা মনে করে হাজার বছর বেঁচে থাকবে পারবে না সম্মানিত উপস্থিতি তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয় তার একটা হলো প্রবৃত্তির অনুসরণ মন যা চায় তা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া যে ব্যক্তি দুটো ভয় রাখবে ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি আল্লাহর সামনে দাঁড়ায়া বিচার হবে আপনার আমার সেদিন আপনার মুখের আমার মুখের জবান কি বন্ধ করে দেওয়া হবে আপনার ত্বক আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে যেই হাত দিয়ে আপনি গরিবের প্রতি জুলুম করেছিলেন যে হাত দিয়ে আপনি সুদের টাকা গুনে নিয়ে এসেছিলেন যেই চোখ দিয়ে আপনি অন্যায় কাজ ফাহিশা কাজগুলো দেখেছিলেন যেই চোখ দিয়ে বেগানারের দিকে তাতক পাখির মতো তাকিয়ে চোখের জিনা করেছিলেন যেই হাত দিয়ে জুলুম নির্যাতন করেছিলেন যেই পা দিয়ে হেঁটে গিয়ে আপনি অন্যায় করেছিলেন যে হাত দিয়ে মানুষের জমির আল কেটে নিজের জমির মধ্যে ঢুকিয়ে নিয়েছিলেন এই হাত আপনার বিরুদ্ধে কথা বলবে এই পা আপনার বিরুদ্ধে কথা বলবে আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে আপনার এই সুন্দর হাতগুলো কথা বলবে আপনার ত্বকগুলো কথা বলবে আপনার চোখ কথা বলবে আপনার জিহ্বা বন্ধ হবে কিন্তু আপনার পা আপনার বিরুদ্ধে কথা বলবে এই জন্য আল্লাহ বললেন আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া প্রবৃত্তির মানে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় যে ব্যক্তি দুনিয়ার জীবনে রাখবে এবং মন যা চাবে তা করবে না প্রবৃত্তির অনুসারে হবে না নফসের গোলাম করবে না তাদের জন্য আমি জান্নাত রেখেছি বলেন সুবহানাল্লাহ ধ্বংস করে দেয় তিন নম্বর জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন যে ওয়াল ইযাবুল মারউবি নাফসিহি ওয়াহি আশাদ্দুহুন্না আত্মহংকার আত্মহংকার গর্ব এটা মানুষকে ধ্বংস করে দেয় হাদিস বুখারীর 4918 আল্লাহ বলছেন আল্লাহ ফেরকুম আহলিন না আমি কি তোমাদের বলবো না জাহান্নামে যাবে কারা আরে জাহান্নামে যাবে কারা জানো আল্লাহ বলছেন কুল্লু তুল্লিং জাওয়া জিম মুস্তাকবির প্রত্যেক আত্ম অহংকারী ব্যক্তিগুলো জাহান্নামে যাবে বুখারীর 7355 নম্বর হাদিস জান্নাত জাহান্নাম ঝগড়া করে জান্নাত জাহান্নাম বলে ও জাহান্নাম ভাই আমার মধ্যে আসবে আমি জাহান্নাম পেট ভরাবো প্রত্যেক দুনিয়াতে যারা আত্ম অহংকার যারা আত্মগর্ব করত আমারটাই ঠিক আমার বংশে ঠিক আমি যেটা বলবো এটাই ঠিক আমারটাই সঠিক এই আত্মহংকার ব্যক্তি যারা এরা এদেরকে দিয়ে আমি জাহান্নাম পেট ভরাবো আত্মহংকার ব্যক্তি মানুষকে ক্ষমা করতে পারে না পরহেজগার ব্যক্তির একটা বিষয় হলো ক্ষমা করা আল্লাহ বলছেন তাকওয়ার নিকটবর্তী সবচেয়ে পরহেজগার নিকটবর্তী হলো মানুষকে ক্ষমা করে দেওয়া বলেন সুবহানাল্লাহ আপনি মানুষকে ক্ষমা করবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে বলেন সুবহানাল্লাহ আত্মহংকার আর একটা হাদিস বলে খুতবা শেষ করছি এই হাদিসটা 91 নম্বর মুসলিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন আল্লাহ রাসূল তিনি বলেছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা মিন কলবি মিসকাল জাররাতিন মিন কিবার ব্যক্তির মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকলে জান্নাতে যাবে না জাররা পরিমাণ অহংকার থাকলে জান্নাতে যাবে না জাররা পরিমাণ অহংকার থাকলে জান্নাতে যাবে না قال رجل ان الرجل اي يكون يحب ثوبه حسن ونعله حسن والله মানুষ তো চায় তার পোশাক সুন্দর হোক মানুষ তো চায় তার জুতা সুন্দর হোক এটা কি অহংকার আল্লাহ বলছেন না না ان الله جميل يحب الجمال আল্লাহ সুন্দর তিনি সুন্দরটাকে পছন্দ করেন অনেক মানুষ আমরা যেই শার্ট গায়ে দিয়ে হাঁটে যাই সেই শার্ট গায়ে জুমার দিনে আরছি অনেক মানুষ আমরা যেই পাঞ্জাবি পরে আমরা ওই মাঠে কাজ করি সেই পাঞ্জাবি পরে আরছি অথচ মসজিদে আসলে উত্তম পোশাক সালাতের জন্য আসলে উত্তম পোশাক পরার কথা আল্লাহ কোরআনে বলেছেন
অথচ আপনার সুকেজের মধ্যে আলমিরির মধ্যে নতুন পাঞ্জাবি ভাঁজ করা ঈদের দিন পড়ব। আরে গাদা ভাই, আজকে তো গরিবের ঈদ, আমাদের ঈদ, আপনি ওই সামনে ঈদ আসতে পারলেও বাঁচতেও পারেন নাও পারেন, এর জন্য উত্তম পোশাক পরতে হবে। আল্লাহ রাসূলকে যখন প্রশ্ন করলেন যে আল্লাহ রাসূল, মানুষ তো চায় পোশাক সুন্দর, জুতা জোড়া সুন্দর, এটা কি অহংকার? আল্লাহ রাসূল বলছেন না, ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, তিনি সুন্দরটাকে পছন্দ করে। কিন্তু কঠিন একটা কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ বললেন এভাবেই, আল্লাহ রাসূল বলেছেন যে আল কিবরু বাতারুল হক ও গামতুন নাস, শোনো অহংকার কি জানো? সত্যকে প্রত্যাখ্যান করা, সত্য মানলাম না, পর্দা করতে হবে, নারী বললো মানলাম না, স্বামীর খেদমত করতে হবে, মানলাম না, বিবির হকের প্রতি খেয়াল রাখতে হবে, স্বামী বললেন মানলাম না, দাড়ি রাখতে হবে, মানলাম না, টাকার উপর পুরুষের কাপড় পরতে হবে, মানলাম না, আমাকে সত্য কথা বলতে হবে, মানলাম না, আমার পরিবারে পর্দার বিধান চালু করতে হবে, মানলাম না, এই মানলাম না আল্লাহর বিধান যেই ব্যক্তি মানবে না, এ হলো অহংকারী, এ হলো অহংকারী। এজন্য ইবনে তাইমিয়া বলেছেন যে অহংকারী ব্যক্তি মুশরিকের চাইতেও নিকৃষ্ট খারাপ। মুশরিক ব্যক্তি আল্লাহকেও মানে, কবিরাজকেও মানে, মুশরিক ব্যক্তি আল্লাহকেও মানে, তাবিজকেও মানে, মুশরিক ব্যক্তি আল্লাহকেও মানে, পীরকেও মানে, মুশরিক ব্যক্তি আল্লাহকেও মানে, মাজারের কবরকেও মানে, কিন্তু অহংকার ব্যক্তি ডাইরেক্ট আল্লাহর হুকুমকে অমান্য করে দেয়। এই মুশরিকের চোখ খারাপ। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলতে হয়তো কষ্ট লাগে, কষ্ট যে লাগবেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন চেয়ার লাল হয়ে যাচ্ছিল, তিনি ভাবছেন মনে হচ্ছে বাড়িতে গিয়ে আগুন দিয়ে বাড়ি সব পুড়িয়ে সারকার করে দিই, এখনও মুসলিম মানুষ মুসল্লা মসজিদে আসে না কেন? কত রাগ ছিল রাসূল সাল্লামের খুতবার সময়। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, অল ইজাবু বিল মারবি, অল ইজাবু মারবি নাফসিহি, আত্মহংকার এটা সবচেয়ে খারাপ, এটা সবচেয়ে খারাপ, ওহি আসাদ হন না, এটা সবচেয়ে খারাপ। আত্মহংকার করিয়েন না, আপনি ভাবিয়েন না যে আপনি অনেক বড়, আপনার চেয়ে ফেরাউনকে অনেক হায়াত দিয়েছিলেন আল্লাহ, কেউ বলেছেন 1600 বছর, কেউ বলেছেন 300 বছর, কেউ বলেছেন 600 বছর, এত হায়াত পেয়েও ফেরাউন টিকতে পারেনি, নম্রুদ টিকতে পারেনি, কারণ টিকতে পারেনি, পৃথিবীতে যত জালিম শাসক ছিল একটাও টিকতে পারেনি। আপনি আমি তো সামান্য একটা মানুষ, আজ সামুদ জাতিগুলো লোহাকে, তারা লোহাকে কেটে কেটে ঘর বানাচ্ছিল, এত শক্তিশালী ছিল, তাদের একজনের কাছে মনে হয় বর্তমানে বাংলাদেশের 2000 জন গেলেও কিছুই না তাদের কাছে, তারা টিকতে পারেনি, আপনি পারবেন? আপনি তো সামান্য এই বয়েল গ্রামে, আর আমি এখানে বগুড়া থেকে ফুটুরি পাটুরি করে আত্মহংকার করে সব, আরে বাবা, এটা করিয়ে না। আত্মহংকার ধ্বংসের সবচেয়ে মূল মন্ত্র, আত্মহংকার ধ্বংসের সবচেয়ে মূল মন্ত্র। আল্লাহ তাদেরকে জান্নাতে দিবে না। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, যারা আমার সত্যকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়, ওয়ালা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, ওদের জন্য আসমানের দরজা বন্ধ, জান্নাতের দরজা বন্ধ, ওরা জান্নাতে যাবে না, প্রবেশ করবে না। অতএব আপনাকে আমি অনুরোধ করছি, তিনটা বিষয় যেটা ধ্বংস করে দেয়, এক, মন যা চায় তা করিয়েন না, দুই, অধিক পাওয়ার আকাঙ্ক্ষা করিয়েন না, এটা কবর পর্যন্ত। এই জন্য আল্লাহ বলছেন আমার উম্মত কি যদি এক ময়দান ভর্তি স্বর্ণের টুকরা দেওয়া হয়, ও আরেকটা খুঁজবে যে আরেকটা কোথায় পাবো, আরেকটা খুঁজবে যে আরেকটা কোথায় পাবো। আসলে আমরা ছোটোবেলায় যখন মাছ ধরতে গেলাম নদীর, দুমনা নদীতে পারি, ওই তৌরা জাল দিয়ে মাছ ধরতাম, যদি বড় মাছ উঠতো না আরও লোভে বেশি খাওয়াতাম, যে আরেকটা যদি পাইতাম, আরেকটা যদি পাইতাম, বুঝতাম না তো যে এটা দিয়েছে, এটা নিয়ে সন্তুষ্ট হয়ে যাই। হ্যাঁ, আরও খুঁজতাম যে একটা মাছ পাইছি, আরও বেশি বেশি করে মানে ইয়ে করতাম, সারাদিন আর পাইতাম না, মানে মনটা একটাই পেলাম, তার মানে যদি বুঝতাম যে এই অল্পতেই তৃপ্তি থাকতো, এটাই বিধান, তাহলে তৃপ্তি আসতো। এজন্য যে আকাঙ্ক্ষা আমাদের থাকবে, এই আকাঙ্ক্ষা আপনাকে ধ্বংস করবে। তিন, আত্মহংকার গর্ব, এটা থেকে ফিরে থাকেন, মানুষকে ভালোবাসার চেষ্টা করেন, মানুষকে ক্ষমা করার চেষ্টা করেন, এই রোগ থেকে দূরে থাকেন। আর তিনটা জিনিস আপনার মধ্যে জন্ম দেন, এক, আল্লাহকে ভয়ে যেখানেই থাকেন, দুই, সত্য কথা বলেন, মানুষ খুশি হোক আর বেজার হোক, চাকরি থাক অথবা না থাক, ইমামতি থাক অথবা না থাক, সত্য কথা বলেন। তিন, মধ্যম পন্থ অবলম্বন করেন, আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। গতকাল থেকে আসলো একটু আমাদের, আগামী শনিবার, আগামীকাল আমাদের বগুড়া সেন্ট্রাল হাইস্কুল মাঠ আলতাফানেজা খেলা মাঠের পাশেই আপনাদেরই খুবই আপনজন প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ, তিনি আসবেন। আসলো তিনি বয়স হয়ে গেছে,
আমরা অনেকেই তাকে আগে থেকেই চিনি, তিনি কত 3 বছর 6 মাস 6 দিন জেল খেটেছেন, মিথ্যাভাবে তাকে 12টা মামলা দেওয়া হয়েছিল, সব মামলা তিনি বেকসুর খালাস, দাওয়াতি ময়দানে আছেন, তিনি আসবেন আপনাদের কাছে দাবি, আপনাদের বহাইলবাসীর কথা স্যার প্রায়ই বলে গেলে যে বহাইলবাসীর সাথে কি সম্পর্ক আছে জানি না, আপনারা ইনশাআল্লাহ সেই যাবে সেখানে যাবেন আমাদের আগামী কাল দুপুর 2টা থেকে, মানে ইশার সালাতের আজান বলতো, তার মানে আমাদের শহরে সপ্তম মাযহাবি মসজিদ 7:30টায় আজান, 7:30টায় আজান, 7:30টা 7:30টার মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। মাগরিব সালাত পরেই আমরা আমিরি জামাতকে দিব, আপনার সবার দাওয়াত সেন্ট্রাল হাইস্কুল মাঠ, মানে সেন্ট্রাল ঈদগাহ মাঠ যেটা সেউজগাড়ি পানির ট্যাঙ্কি সংলগ্ন, ওখানেই মাইক শুনতে পাবেন ইনশাআল্লাহ। আগামী কালকেই আপনার আত্মীয় স্বজনকে বলবেন যাবেন, এই জন্য একটু দৌড়াদৌড়ি করতেছি, গতকাল থেকে গলাটা ব্যথা, রাত্রে ওষুধ খেয়েছি, সকালে দিয়ে গলা কথা বলতে পারছে না, এরপরও গলাতে একটু হয়তো কাপড় পেঁচিয়ে রাখলাম, তারপরে ভাবছিলাম যে খুতবা দিতে পারবো কিনা জানে না, আজকে আবার একটা মাহফিল আছে আমার সিরাজগঞ্জ, আপনারা আমার জন্য দোয়া করবেন, যতটুকু বললাম হয়তো কথার মধ্যে ভাঙ্গা ভাঙ্গা সুরে হয়তো কণ্ঠ দিয়ে আপনাকে পাগল করতে পারলাম না, কিন্তু আপনাদের কিছু ভুল ত্রুটি তুলে ধরার চেষ্টা করলাম, মনে করবেন ভুলটা সংশোধন করে নিই, নিজেকে পরিবর্তন করেন, আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনাকে আমাকে সিরাতে মুস্তাকিমে চলার সুযোগ করে দেখ, আমরা বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহ আপনাকে আমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে দেখ, আমরা বলি আল্লাহুম্মা আমিন। রক্তের সম্পর্ক নেই আপনাদের কথা, কিন্তু আপনাদের বহেলের কথা খুব মনে করি, যে বহেলবাসীরা এত আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি, আল্লাহ যেন এই ভালোবাসাটাকে পরকালে জাহান্নামের আগুনের সেই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফয়সালা হিসেবে কবুল করে নেয়, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কারো ছেলের মতো বয়স, কারো ছোট ভাই, আমি আপনাদের কারো ভাতিজার মতো বয়স, আমার ভাষাগত কোনো ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হকের প্রতি অটল দেখেই পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে দেয়, চলে যাবো একদিন, কেউ থাকবো না, কিন্তু আপনাদের সাথে যে ভালোবাসা যে সম্পর্ক এটা থেকে যাবে, আল্লাহ যেন এই ভালোবাসাটা কিয়ামতের মাঠে সেই আল্লাহর বিশেষ ছায়াতল পর্যন্ত আমাকে নিয়ে যায়, জান্নাত পর্যন্ত যেন আপনাদের আমাদেরকে ভালোবাসা নিয়ে যায়, আল্লাহ যেন কবুল করে, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই মসজিদকে তুমি কবুল করো। আমি অনেক জায়গায় গল্প করি যে গ্রামের মধ্যে একটা শহর কেন্দ্রিক একটা ভালো মসজিদ একটাই, সেটা আহলে হাদিসের মধ্যে বিশেষ করে সেটা আপনাদের এটা, যে শহর না গ্রাম আল্লাহ কবুল করেছে, আল্লাহ রাসূল বলেছেন যারা আমার মসজিদকে সুন্দর করবে আমি তাদের ঘর জান্নাতে আরও সুন্দর করবো, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের এই মসজিদ নির্মাণের জন্য যেন আল্লাহ আমাদের জান্নাতে এর চেয়ে দামি কিছু আমাদেরকে দান করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, আমাদের মধ্যে যারা চলে গেছে আল্লাহ সবাইকে জান্নাতে জান্নাতুল ফিরদাউস দান করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা বয়স্ক লোক, অনেক মানুষ যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা নড়ছে, অনেক মানুষ কষ্ট করে আপনারা আসছেন, কেউ চেয়ারে বসে, কেউ কষ্ট করে বসে আসেন, কবে তা আপনার জীবনের শেষটা ফুরিয়ে যাবে, জীবনের শেষ সময় চলে আসবে আমরা কেউ জানি না, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেখ, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেখ, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে অনুরোধ করবো ভাইজান, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ার চেষ্টা করেন, দেখেন আপনি জামাত হয় এখানে দোকানে বসে আড্ডা দেন, আপনি মুসলিম, আপনি মুসলিম আপনি মানেন না কেন, নিজের ভালোটা চান না কেন, যা সালাতের বিচারটাই যে প্রথম হবে, আপনি ইচ্ছা করে বাড়িতে গিয়ে পড়বেন কবুল হবে না যে আপনি দোকানে আড্ডা দিচ্ছেন জামাত আসছেন না, আপনি পাঁচ ওয়াক্ত সালাত জামাত আদায় করার চেষ্টা করেন, এই সালাতই আপনাকে অন্যায় কাজ থেকে দূরে রাখবে, আল্লাহর ওয়াদা। অতএব সালাতে আমরা সঠিক করি, আল্লাহ কবুল করুক, নফসের অনুসরণ না করে আল্লাহর বিধান অনুসরণ করি, আল্লাহ আমাদের কবুল করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আপনার আগামীকাল শনিবার ইনশাআল্লাহ সবার দাওয়াত থাকলো, সবাই যাবেন, মহিলাদেরও ইনশাআল্লাহ ব্যবস্থা থাকবে, মা বোনরাও যেতে পারেন, অনেক মাদানি থাকবে, অনেক ডক্টরেট ডিগ্রি থাকবে, মোহতারাম আমিরি জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব হাফিজুল্লাহ স্যার থাকবে, আল্লাহ আমাদের সম্মেলনকে কবুল করুক, আল্লাহ আমাদেরকেও কবুল করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। 3-3-6টা গুণ, 3টা ভালো গুণ, 3টা খারাপ গুণ, 3টা অর্জন করেন, 3টা বর্জন করেন, আল্লাহ কবুল করুক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ।